রোববার হাওড়া টু বর্ধমান মেন লাইন দিয়ে ট্রেনে করে তোমরা যদি ভাবো যে কোথাও ঘুরতে যাবে, তাহলে কিন্তু হাতে সময় নিয়ে বেরোবে। কেন বেরোবে সেটা ভিডিওটা পুরো দেখতে হবে, পুরো দেখো তারপর বলছি। এইটুকু বলছি, ভিডিওটা পুরোটা দেখবে, কারণ তোমরা দেখলেই অনেকের হয়তো হেল্প হতে পারে, অনেকে হয়তো এই হ্যারাসমেন্টটা থেকে বেঁচে যেতে পারে। কারণ আমার যেই হ্যারাসমেন্টটা হয়েছে, আমি চাই না যে আর কারোর এই হ্যারাসমেন্টটা হোক, তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। রোববার আমরা লিলুয়া থেকে চন্দননগর যাবার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। 10:30টায় বাড়ির থেকে বেরিয়েছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে স্টেশনটা একটু কাছেই। আমাদের ট্রেন ছিল 11টা 3-এ। ট্রেনটা কিন্তু অন টাইমে লিলুয়া স্টেশনে এসছিল। রীতিমতো আমরা ট্রেনে চড়েও ফেললাম। এরপর লিলুয়া স্টেশন থেকে ট্রেনটি বাড়িতে পৌঁছাতে সময় লাগলো ট্রেনটার প্রায় 1 ঘন্টা 10 মিনিট। যেখানে চন্দননগর যেতে সময় লাগে ম্যাক্সিমাম 40 থেকে 45 মিনিট। বাধ্য হয়ে আমরা বালি স্টেশনে নেমে পড়লাম। তারপর একটা ক্যাব বুক করে আমাদেরকে চন্দননগর যেতে হলো। এটা তো গেল যাওয়ার অভিজ্ঞতা, কিন্তু আসার অভিজ্ঞতাটা এর থেকেও ভয়ঙ্কর। চন্দননগর স্টেশন থেকে লিলুয়া স্টেশনের উদ্দেশ্যে আমরা ট্রেন ধরলাম দুপুর 3:15-তে। ট্রেনটি 8 ঘন্টা লেটের পর ভদ্রেশ্বর পৌঁছালো। ভদ্রেশ্বরে অলরেডি হাওড়া যাওয়ার উদ্দেশ্যে একটা ট্রেন দাঁড়িয়েছিল। অ্যানাউন্সমেন্ট হলো যে ট্রেনটি আগে দাঁড়িয়ে আছে সেই ট্রেনটি আগে ছাড়বে। ট্রেনটি থেকে নেবে, ওই ট্রেনটিতে উঠলাম। এরপর আবার 8 ঘন্টা পর আমরা বৈদ্যবাটি স্টেশনে পৌঁছালাম। বৈদ্যবাটি স্টেশনেও আগে থেকে একটি ট্রেন দাঁড়িয়েছিল। যথারীতি আমরা আবার সেই ট্রেনটিতে উঠলাম, কারণ ওই ট্রেনটি আগে দাঁড়িয়েছিল, তাই ওই ট্রেনটি আগে ছাড়লো। এরপর আমরা পৌঁছলাম শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুরে আগে থেকে একটি তারকেশ্বর হাওড়া লোকাল দাঁড়িয়েছিল, যথারীতি সেটিই আগে ছাড়লো। আমরা বাধ্য হয়ে সেটিতে উঠে পড়লাম। এরকমভাবে জাগলিং করতে করতে আমরা যখন রিসরা পৌঁছালাম তখন বাজে সন্ধ্যে 6টা। তারপর অ্যানাউন্সমেন্ট হলো গাড়ি এখানেও লেট হতে পারে। বাধ্য হয়ে আমরা রিসরায় নামলাম। একটা টোটো বুক করে বালিখাল পর্যন্ত গেলাম। বালিখাল থেকে টোটো ধরে লিলুয়া স্টেশনে আবার পৌঁছালাম। যখন লিলুয়া স্টেশনে পৌঁছালাম তখন বাজে 8:45। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো, 3:15 ট্রেনে উঠে আমরা 8:45 লিলুয়া স্টেশনে পৌঁছালাম। এই ভিডিওটা করার উদ্দেশ্য এই জন্যই, অনেক বয়স্ক জ্যেষ্ঠ মানুষ, অনেক বাচ্চা, অনেক বড়রা রাস্তাঘাটে রোববার দিনকে বেরোয়, কারণ রোববার হচ্ছে ছুটির দিন ট্রেনে করে যাবার উদ্দেশ্যে। তাই তাদের উদ্দেশ্যে বলছি, রোববার যদি আপনারা হাওড়া থেকে বর্ধমান মেন লাইনে যদি কোথাও যেতে চান, তাহলে খোঁজ খবর নিয়ে বাড়ি থেকে বেরোবেন, না হলেই আমার মতো হ্যারাসমেন্টে পড়তে হবে। 2-3 উইক ধরে প্রত্যেক সানডেতে এই লাইনগুলোতে কাজ হচ্ছে। রোববার যদি আপনারা এই লাইন, তাহলে অবশ্যই স্টেশনে গিয়ে খোঁজ খবর নেবেন, বা অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে আপনারা কিন্তু যেতে পারেন। বন্ধুরা, যদি তোমাদের মনে হয় যে এই তথ্যটা তোমাদের উপকারে লাগতে পারে, তাহলে এই তথ্যটা সকলের কাছে শেয়ার করে দাও। কারণ আমি চাই না আমার মতন তোমরা কোনো প্রবলেমে পড়ো বা তোমাদের এতটা হ্যারাসমেন্টে পড়তে হয়। তাই যতটা পারবে এটি সবার কাছে পৌঁছে দাও। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।